হ্যালো এভরিওয়ান, প্রবাসে আমার ছোট্ট রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একদম ঘরোয়া পদ্ধতিতে চিকেন বিরিয়ানি কিভাবে তৈরি করা যায় সেরকমই একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো বাচ্চা থেকে বড় আমরা কিন্তু সবাই খুব ভালোবাসি চিকেন বিরিয়ানি খেতে। আর আমি যেভাবে বাড়িতে বানাই আমি সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নেব আজকের ভিডিওতে। তাহলে চলো দেরি না করে ঝটপট রান্নাটা শুরু করে দেওয়া যাক। তো সবার প্রথম আমি চিকেনটা এখানে ম্যারিনেট করে নেবো আগে। তো এখানে আমি লেগ পিস দিয়ে করছি। তারপরে আমি দিলাম এতে চিকেনের মধ্যে একটা মিডিয়াম সাইজ গোটা পেঁয়াজ পেস্ট করে দিয়েছি, 1 চামচ আদা বাটা, 1.5 চামচ রসুন বাটা, 2 চামচ টক দই, স্বাদ মতো নুন, অল্প একটু হলুদ, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো, আর 1 চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, আর 1 চা চামচ বিরিয়ানি মশলা, আর দিলাম 1 চামচ সাদা তেল। তো এগুলো দিয়ে এবার ভালোভাবে একটু মেখে নিয়ে আধ ঘন্টা মতো রেখে দেবো। আর এইখানে দেখো একটা ছোট বাটিতে আমি অল্প একটু ইসুদুষ্ণ গরম দুধ নিয়েছি, তার মধ্যে একটু কেশর দিলাম। যেহেতু আমি এখানে ফুড কালার ব্যবহার করব না তাই কেশরটাই দিয়েছি কালারটা হওয়ার জন্য। আর দিয়ে দিলাম 3 চামচ কেওড়া ওয়াটার। আমি এতে মিঠা আতর দিইনি, তোমরা যদি মিঠা আতর দিতে চাও তাহলে 2 ফোঁটা মিঠা আতর ওই দুধের মধ্যে অ্যাড করে দেবে। আর এদিকে দেখো আমি ইন্ডিয়া গেট বাসমতি রাইস 500 গ্রাম মতো নিয়েছি, দিয়ে সেটাকে আধা ঘন্টা ভালোভাবে ভিজিয়ে নিয়েছিলাম পরিষ্কার করে ধুয়ে। তো এইবার দেখো একটা বড় জায়গায় আমি জল গরম হতে দিয়েছিলাম। তো জল যখন ফুটে উঠবে তখন চাল দিয়ে দিলাম। তারপর এতে দিলাম 2টো লবঙ্গ, 2টো এলাচ, অল্প একটু দারচিনি আর 1 চামচ নুন, আর তার সঙ্গে দিলাম 1 চামচ সাদা তেল। আর বিরিয়ানিতে কিন্তু একটু খুব সাবধানে চালটা সেদ্ধ করতে হয়, দেখবে যেন বেশি গলে না যায়। তো এবার দেখো আমি আঙুল দিয়ে একটু ভেঙে দেখলাম 2 আধখান হয়ে যাচ্ছে। তো একটা বড় ছাঁকনি দিয়ে আমি এইভাবে জল ঝরিয়ে একটা থালার মধ্যে তুলে নিলাম। আর আজকে বিরিয়ানিতে কিন্তু চিকেনের সঙ্গে আলু ডিম দুটোই থাকবে। তো এদিকে দেখো ডিম সেদ্ধ করে নিয়েছি, কিন্তু আলু সেদ্ধ করে নিইনি। আলুটা এভাবেই ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তারপর একটু ফ্রাইং প্যানে সাদা তেল দিয়ে ভালোভাবে একটু আলুটা ভেজে নিলাম। তো এদিকে দেখো আলুটা হালকা করে ভেজে নিয়েছি, তারপর আবার তুলে নিলাম। তো ওই তেলেই আমি আবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচো। তো এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচো করে নিয়েছিলাম, এটা আমি বেরেস্তা করে নেব। তো বেশ বাদামি বাদামিভাবে ভাজা হয়ে গেলে আমি পেঁয়াজটাও তুলে নেব। এ দেখো এখন ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। তারপর এতে দিয়ে দিলাম সেদ্ধ ডিম। আর ডিমটা এতে দেওয়ার পর এতে আমি অল্প একটু নুন দিয়ে দিলাম। তারপর একদম হালকা করে ডিমটাও ভেজে নেব। এই যে দেখো ডিম ভাজা হয়ে গেছে, এবার ডিমটাও তুলে নিলাম। এই যে দেখো এর মধ্যেই সব তুলে নিয়েছি একটা থালার মধ্যেই। আর তারপরে যেটুকুনি তেল ছিল ওই তেলের মধ্যেই আমি ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম। তারপর আবার একটু চিকেনের এই বাটিটা ধুয়ে অল্প একটু জল দিলাম, তোমরা যদি মনে করো পরে আরেকটু জল অ্যাড করতে পারো এর মধ্যে। তো এই চিকেনটা এখন একটু সেদ্ধ হতে দেব। আমিও এর মধ্যে পরে একটু জল অ্যাড করেছিলাম। তো ঢাকাটা খুলে আমি আরেকবার একটু চিকেনটা নেড়ে চেড়ে দিলাম। এইবার এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দেবো, যেহেতু আলুটাও একটু সেদ্ধ হতে সময় লাগবে, কারণ আলু তো সেদ্ধ করে নিইনি আমি আগের থেকে। তারপর আলুগুলো দেওয়ার পর এটাকে আবার ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। তারপর বেশ কিছুক্ষণ পর আমি এসে দেখছি আলু তো সেদ্ধ হয়েই গেছে, চিকেনও পুরো সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এর থেকে আলুগুলো আলাদা করে নেব। আর চিকেনে দেখো এখনও অল্প একটু জল আছে, তো এটাকে আরেকটু শুকিয়ে নেব। এখন দেখো অনেকটাই কমে গেছে, তো চিকেন পুরো রেডি। এবার আমি ওভেনটা বন্ধ করে দিলাম। এবার আমি বিরিয়ানি দমে বসাবো, তার জন্য বেশ বড় একটা পাত্র নিয়ে নিয়েছি। তো তার মধ্যে দেখো 1 চামচ ঘি দিয়ে দিলাম। তো এখন আমি ওভেনটা বন্ধ করে দিলাম ঘিটা গলার পর। তারপর এবার আমি লেয়ারগুলো সাজিয়ে নেবো একে একে। প্রথমে দেখো আমি বেশ কিছুটা ভাত দিয়ে দিলাম এর মধ্যে, তারপর দিয়ে দিলাম ডিম সেদ্ধ, তারপর দিলাম আলু, তারপর বেরেস্তা দিয়ে দিলাম চারদিকে ছড়িয়ে। এরপর আমি এতে দিয়ে দিলাম চিকেন, তারপর চিকেনের গ্রেভিটাও একটু দিয়ে দিলাম ছড়িয়ে। তারপর দিলাম 1 চামচ বিরিয়ানি মশলা, আর এরপর দিলাম আমি যে দুধের মিশ্রণটা করে রেখেছিলাম সেটা। তারপর দেখো আবার আরেকটা লেয়ার বানাচ্ছি, তো আবার ভাত দিলাম বেশ কিছুটা। তারপর সেই একইভাবে ডিম, আলু, চিকেন আর বিরিয়ানি মশলা, বেরেস্তা, তারপর দুধের মিশ্রণটা সব কিছু দিয়ে আরেকটা লেয়ার আমি সাজিয়ে নিলাম। তারপর অল্প আরেকটু ভাত ছিল, তো সেইটা আমি ওপর দিয়ে আবার দিয়ে দিলাম।
তো যেটুকুনি দুধের মিশ্রণ ছিল সেটাও পুরোটা দিয়ে দিলাম, তারপর অল্প একটু বেরেস্তা ছিল সেটাও দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য একটু বিরিয়ানি মশলা। তো এইবার এটাকে আমি 20 থেকে 25 মিনিট মতো দমে বসাবো। তো তোমাদের একটা কথা বলি, যদি তোমরা একটা চাটুর ওপর এইরকম একটা পাত্র বসিয়ে বিরিয়ানিটা রান্না করো তাহলে আঁচটা কিন্তু একটু বাড়িয়ে নেবে, মানে মিডিয়াম আছে তোমরা রান্নাটা করতে পারো। কিন্তু আমি যেহেতু ডিরেক্ট একদম ওভেনের ওপরই পাত্রটা বসিয়েছিলাম, তো আমি লো আছে আজকে বিরিয়ানি রান্নাটা করেছি। তো দেখো পুরো রেডি হয়ে গেছে, আর আমি একটা ডিশে সার্ভ করে নিয়েছি বিরিয়ানি। তো তোমাদের কেমন লাগলো আজকে চিকেন বিরিয়ানি তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন এসেছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে চলো তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন আর একটা রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।